চিটাঙ্গা মাইপা তো আনারে চ্যানেলের মধ্যে স্বাগতম জানার। তো আজ রান্না করছুম গরম মধ্যে কুড়োর গিলে হইলছে, তো তোমার সাথে থাকো। আজ রান্না করছুম গিলে হইলছে, এর মধ্যে আমি অলরেডি কুড়িয়ে রেখি আর কিছু কুটুম অর্ধক রয়ে গিয়ে এটির মধ্যে হইলছে কুড়োর হইলছে। আর এবার মনে হয় গিলু সম্ভবত আর বাসার তো ইয়ান হয় বাংলার চিটাঙ্গে বাসার মধ্যে। তো আজ হইলছে দিয়ে না রাতে রান্না বোধে গিলে হইলছে। মধ্যে চাই উল্টে চাই এখন আর হসাটি কই না, যদি তেল বাইরে এসি এর মধ্যে অলরেডি তেল যখন বাইরে এসাই এখন দিয়ে দিম খুলজে দিয়ে না অলরেডি ধুইয়া না সুন্দর করে পানি জড়ায় রেখি। ঢাকনা দিয়ে দিম সিদ্ধ করলে পারা যায়। এর মধ্যে আমি মাংসর গিলে হইলছে আর মরিচ কষা দিই আর তরকারি কিন্তু অলমোস্ট ওই শিয়ালে দেখে দিই ওদের কালার কত সুন্দর হলুদ দলিদ দিয়ে দেখানো যা লাইডাল্লাই বলি বালা করি না মনে দেয়। তো অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়ে তো এখন লবণ টবণ চাই দিয়ে কিন্তু খুব মজা খোয়া তো লাগে। এখন সামান্য করে উঠতে বর পাতা দিয়ে না চুড়ো করে দিই বরফাতা দিয়ে দিই বরফাতা দিয়ে সোলো বন্ধ করে দিই সোলোর তো খাইব। বরফাতা দেওয়ার হারানো তো সুগন্ধি বাইরে বরফাতার তো খাইতে আরও ভালো লাগবে অকল তোর হারে না দেখতে বরফাতা দিলে ভালোই লাগে।